এত বড় একটা মুরগের খামার এবং এত বড় বড় মুরগ, তাও আমাদের ত্রিপুরা রাজ্যে। আসলে আমি জীবনে প্রথমবার মুরগের খামারে গিয়েছিলাম, তাই আমার মনের মধ্যে এত বেশি এক্সাইটমেন্ট। সো বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব আমাদের ত্রিপুরা রাজ্যের খুব সুন্দর এবং বিশাল বড় একটা মুরগের খামারে। সো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, ভিডিওটাকে বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে এবং পেজে ত্রিপুরা টুরগেটের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। তাহলে চলুন এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের ত্রিপুরা রাজ্যের সুন্দর এবং আকর্ষণীয় একটা মুরগের খামার। এই মুরগের খামারটা হলো ত্রিপুরার উত্তর ত্রিপুরা জেলার পানিসাগরে। তো সর্বপ্রথম দেখে নিন আপনারা কি করে যাবেন এই খামারে। তো আমরা এখন আছি পানিসাগর আসাম আগরতলা রোড। এই যে দেখতে পাচ্ছেন এখানে সাইনবোর্ড লাগানো, এই দিকটা দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন পানিসাগর হসপিটাল এবং দামছড়া রোড। আরও আগে এখানে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ব্যাংকের পাশ হয়ে কিন্তু একটা রাস্তা চলে গেছে, এটা হলো রিজিওনাল কলেজ অফ ফিজিক্যাল এডুকেশন। ওই ভিডিওটা কিন্তু আমার পেজ এবং চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো চলুন সময় নষ্ট না করে আমরা এখন পানিসাগর হসপিটাল রুট ধরে যাব মুরগির খামারে। আমরা মুরগির খামারের ঠিক সামনে চলে এসেছি। আমাদের অপোজিট সাইডে কিন্তু হসপিটাল, মাঝখান দিয়ে দামছড়া রুট, এদিকে বাজার, একদিকে হসপিটালে যাওয়ার রাস্তা এবং আরেকদিকে এই মুরগি খামারে যাওয়ার রাস্তা। এখানে সাইনবোর্ড লাগানো আছে জেলা মুরগি খামার পানিসাগর। হ্যাঁ, এটা হলো পানিসাগর, উত্তর ত্রিপুরা। তো বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনাদের এলাকাতে কি মুরগির খামার আছে এবং এই খামারটার নাম কি সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। ফাইনালি আমরা খামারের ভিতরে চলে এসেছি। যেহেতু এই খামারটা ত্রিপুরা সরকারের আন্ডারে, সেহেতু এখানে কিন্তু কর্মকর্তা আছে এবং অনেক লেবাররাও আছে যারা এখানে কাজ করে। তো চলুন আমরা ভিতরে যাব এবং আমরা কিন্তু এখান থেকে মুরগি নিতে এসেছি। বিভিন্ন উৎসবের মৌসুমে কিন্তু মাইকিং করা হয় যে এখান থেকে মুরগি বিক্রি করা হয়, তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের আশপাশে যত রকমের খামার আছে সবখানেই কিন্তু উৎসবের সিজনে যে কোনো রকমের খামার হোক, হাঁস হোক, মুরগ হোক, যে কোনো রকমের পশু পাখি বা মাছ বিক্রি করা হয়। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে আপনারাও কিনতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খামারের অনেকগুলা রুম আছে, মানে যেগুলোর মধ্যে মুরগি থাকে। এই ঘরগুলাকে কি বলা হয় আমার কিন্তু জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টস করে বলে দেবেন। সরকারের বিভিন্ন রকমের স্কিম থাকে যেগুলোর আন্ডারে জনগণকে পশু পাখি বিতরণ করা হয়, সেসব স্কিমের আন্ডারও কিন্তু আপনারা এখান থেকে পশু পাখি নিতে পারবেন। তাছাড়া এখান থেকে আপনারা বড় মুরগ নিতে পারবেন বা মুরগের বাচ্চাও নিতে পারবেন। কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের মুরগ আছে, অনেক রকমের, অনেক প্রজাতির মুরগ আছে। এক একটার প্রজাতি এক এক রকম এবং এক একটার সাইজও কিন্তু এক এক রকমের। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, আপনারা কিন্তু এখানে মুরগের ডিমও কিনতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই মুরগগুলা কিন্তু খুবই বড়। অ্যাকচুয়ালি এই মুরগ এগুলা কিন্তু অ্যাকচুয়ালি মুরগি না, মানে রাতা মুরগ। এই মুরগগুলাকে রাখানো হয়েছে ব্রিডিংয়ের জন্য, হ্যাঁ, বাচ্চা তৈরি করার জন্য কিন্তু এই মুরগাগুলাকে রাখা হয়েছে। আর এই মুরগাগুলা এতটাই সুন্দর দেখতে, আপনারা যদি না আসেন বা মোবাইল স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না, এক একটা মুরগ অনেক বড়, প্রায় 2-3-4 ফুট উঁচু হবে এবং এক একটার ওজন হবে প্রায় 4-5 কেজির মতন এবং মুরগগুলা কিন্তু দেখতে খুব সুন্দর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা ঘর আছে, সবগুলা ঘরের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির মুরগ আছে। তো সবগুলা দেখাতে গেলে তো অনেকটা সময় লেগে যাবে, তাই আমি আপনাদেরকে আর দেখাচ্ছি না। সো ভিডিওটা কীরকম লাগলো, আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটা দেখছেন, আপনার এলাকাতে কি মুরগির খামার বা ফার্ম আছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে ত্রিপুরা টুরগেটের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল এবং পেজ ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো করে রাখবেন। সো বন্ধুরা, আমরা কিন্তু এখন এই মুরগের ফার্ম থেকে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কর্মীরা কাজ করছে, এখানে মুরগকে খাবার দেওয়া হচ্ছে। এখানে খাবারের একটা গুডাউন আছে, মানে স্টক করে রাখা হয়েছে এবং কর্মীরা কিন্তু মুরগকে খাবার এবং জলও দিচ্ছে। আপনারা যদি এখান থেকে মুরগের বাচ্চা, মুরগের ডিম নিতে চান তাহলে অবশ্যই খামারগুলোতে গিয়ে যোগাযোগ করবেন। আর উৎসবের সিজনগুলোতে কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে মাইকিং করা হয় যে মুরগের মাংস বা মুরগ বিক্রি করা হবে বা ডিম বিক্রি করা হবে। সো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যদি এখান থেকে মুরগ কিনতে চান। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।